আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগাইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো হিরো স্প্লেন্ডার, মানে একদম ফার্স্ট মডেল বাইক। তো এই বাইকটাতে মোটামুটি টাকা খরচ করা হয়েছে, তারপরও বাইকটার সাউন্ড ঠিক নেই। সাউন্ড ঠিক নেই বলতে কি, বাইকটার আদার্স সব কিছু ঠিক আছে, যদিও ওল্ড বাইক, কাজকাম করা হইলে তো বাইকটা চলনসই হয়। বাট বিষয়টা হলো যেটা ইঞ্জিন থেকে ঝ্যাঝঝারি ঝ্যাঝঝারি সাউন্ড আসতেছে, এটা কোনোভাবে রিমুভ হচ্ছে না। তো বিষয়টা হলো যেটা, আপনারা আগে ইঞ্জিনের সাউন্ডে শুনুন, তারপরে আমরা আপনাদেরকে দেখাবো এবং সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে আসলে হয়েছেটা কি বাইকটার। তো চলুন আমরা কাজে চলে যাই। আশা করি বুঝতেছেন, ইঞ্জিন থেকে খ্যাস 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 সাউন্ড আসতেছে। তো চলুন আমরা কাজে চলে যাই। তো ভিউয়ার্স, বাইকটার সর্বপ্রথম বিষয়, আমরা ট্যাপেটগুলো চেক দেবো এবং টাইমিং চেন কভারটা খুলে দেখবো যে আসলে টাইমিং চেন বা ট্যাপেট লুজ আছে কিনা। তারপরে যদি ঠিক থাকে তো অন্য অন্য বিষয়গুলো আপনাদেরকে দেখাবো বা পর্যায়ক্রমে কাজে চলে যাব। ট্যাপিটের ফ্রি বেলে ঠিক আছে, মানে একদম লুজ নেই, টাইটও নেই। আচ্ছা, এখানে বিষয়টা হলো যেটা, টাইমিং স্পোকারটা সম্ভবত এই কভারটা লাগছে, এটাও আমরা চেক দিব। আচ্ছা, তুমি স্পার প্লাগটা খুলি, আপনি কিক দাও তো, দেও কিক দাও। ম্যাগনেটটা আমাদের খুলবে, ম্যাগনেট ডায়াল এগুলো আমাদেরকে খুলতে হবে। তো ম্যাগনেটের সাউন্ড আসতে পারে, বাট ম্যাগনেটটা একদম ফ্রেশ আছে, ম্যাগনেটের কোনো সমস্যা নেই। ডায়াল প্লেটটাও ভালো আছে। হয় তো ভিউয়ার্স, আমরা সমস্যাটা আলহামদুলিল্লাহ ধরে ফেলছি। এই বাইকটা দেখেন ইঞ্জিনের কাজকাম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই নতুন। তো সমস্যাটা একদম ইন্টারেস্টিং বিষয়। যাই হোক, এটা আমরা সমাধান দিব ইনশাল্লাহ। এখন আমাদের টাইমিং সেন্টার খুলতে হবে। গাড়িটার ক্যামশ্যাফটও নতুন, কিন্তু ক্যামশ্যাফটের এখানে একটা চিকন সেন্টার পিন থাকবে, এটা দেওয়া হয়নি। তো যাই হোক, এটার জন্য আসলে এরকম সাউন্ড আসবে না। দ্বিতীয় নম্বর বিষয়, এই যে আমাদের এই যে ঢেকি যেটা আমরা বলি, এই যে আরসিসি বা টেনশন রাবার আমরা যেটা বলি, এটা যে টাইমিং সেন্টারকে টাইট দিয়ে ধরে রাখবে, তো এটা একটু বাঁকা আছে। তো এটা আমরা এখনই সোজা করে নিব। এই যে দেখেন, সোজা হয়ে গেছে। এখন টাইমিং সেন্টার যখন চাপ দিবে, একদম সমানভাবে চাপ দিবে। আচ্ছা, এটা হলো আমাদের নাথিং সাবজেক্ট, কিন্তু মূল বিষয়টাই যে দেখেন, আমাদের এই যে ইঞ্জিন ওয়েল পাম্পের ওয়েল পেনিয়ামটা দেখেন সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আর যেহেতু এটা পুরাতন বাইক, এই ওয়েল পাম্প শ্যাফের একটা ছোট্ট আকারে বুশ থাকে, এই বডির সঙ্গে লেগে থাকা, মানে এটা জাস্ট ফ্রি করবে, কিন্তু বাট এভাবে আপনার লুজ থাকবে না। আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই পেনিয়ামটা লুজ থাকবে না।
আর এদিকে অপর দিকে একটা ছোট্ট বুশ থাকে, এই বুশটাও না থাকতে পারে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, ক্লাচ কভারটা খুলতে হবে। ক্লাচ কভার খুললে আশা করি ইনশাল্লাহ এটা একটা সমাধানে যাওয়া যাবে। বা এদিকে যদি মেইন পার্টের সমস্যা থাকে তার কারণে আপনার ফুল ইঞ্জিনটা খুলতে হবে। তো এখন আমরা ক্লাচ কভারটা খুলে নিয়ে আপনাদেরকে বিষয়টা দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আমরা টাইম ইঞ্জিনটা খুলে নিছি, ওদিকে ক্লাচ কভারটা খুলে নিছি। আপনারা আবারও দেখুন যে ওয়েল পাম্পের পেনিয়ামটা এটা কিন্তু অনেকটা গসতেছে। এই যে দেখেন, মানে ওপরটা অনেকটা গসতেছে, যার কারণে এই সাউন্ডটা আসতেছে। তো এই সমস্যার কারণে যদি 100 পিস টাইম ইঞ্জিনও লাগানো হয় তাহলে বাইকের সাউন্ড ঠিক হবে না, 1000 পিস লাগালেও সাউন্ড ঠিক হবে না। তো এখন আমরা এটা খুলে নেব। যাই হোক, বাইকটার ক্লাস হাউজিংও নতুন। এখন আমরা মোবিল অয়েল পাম্পটা খুলবো। ওই পেনিয়ামটা দ্বারা আমাদের মোবিল অয়েল পাম্পটা কাজ করে। এত একটা কানেক্টার দাও, এর ভিতরে একটা বুশ থাকে, সেই বুশটা আমি পাচ্ছি না। তুমি কানেক্টরটা দাও দেখি, একটু আমি দেখি। তো ভিউয়ার্স, এর ভিতরে একটা বুশ থাকার কথা, আমি আসলে পেলাম না। তখন আমরা শ্যাপটা খুলে নেই। ওয়েল পাম্পটা ধরো, পেনিমটা ধরো, ক্লোজ দ্যাটকে দাও তো ধরে। তো ভিউয়ার্স, আমি ওয়েল পাম্পের ওই সাইডে দেখালাম, একটা বুথ ছিল না, এটা একটা নাম্বার বিষয়। তো ওটা আমি লাগার সময় আবার আপনাদেরকে দেখাবো। তো এখানে বিষয়টা হলো যেটা, এই যে দেখেন মোবিল ওয়েল পাম্প পেনিয়ামটা, তো এটা আমরা হালকা এদিক থেকে বাড়ি দিয়েছি। ইনারটা জাম ছিল বা এখানে জাম ছিল, যার কারণে এটা আসলে এখান থেকে খুলে গেছে, এটা আমরা নতুন লাগাই দেবো। কিন্তু এখানে বিষয়টা আপনারা দেখবেন, এই যে আমি এই ওয়েল পাম্পটা নিচ্ছি, দেখেন এই অংশটা হলো চিকন অংশ আর এই অংশটা হলো মোটা অংশ। সেম একইভাবে এখানে দেখেন, এই আমার আঙ্গুলের এখানে কিন্তু গ্রুপ করা আছে। এই গ্রুপ করা অংশটা, এই যে মোটা যে জায়গাটা, এই মোটা জায়গাটা যে আমার এখানে গ্রুপের মধ্যে বসে যাবে। এই যে দেখেন, এখানে গ্রুপের মধ্যে বসে যাবে। ওয়েল পাম্পটা কিন্তু আর এমনিই নড়তেছে না, আশা করি বুঝতে পারছেন। কিন্তু বিষয়টা হলো যেটা, এর আগে যে মেকানিক কাজ করছে, কি বলবো, এই যে দেখেন আপনি এইদিকে দেখেন, এটা হলো বাহির সাইড, কারণ এই শ্যাফটটা যেহেতু ওয়েল পাম্পের ওই সাইডে ছিল। এটা দেখেন বাহির সাইডটা মোটা অংশ আর ভেতর সাইডটা সেকেন্ড অংশ, যার কারণে এখানে সাপোর্ট কম পাওয়ার কারণে এই বডির অংশটা হালকা খেয়ে গেছে, যার কারণে আমরা এই যে বুস্টটা পরিবর্তন করে দিচ্ছি। আর আশা করি বুঝতে পারছেন যে ভুলটা কোথায় ছিল। এই ওয়েল পাম্পটা যখন সেট করছে, ওয়েল পাম্পটা লাগায় মানে পেনিয়ামটা লাগাতে উল্টে করে দিছে, আশা করি বুঝতে পারছেন। তো এই যে আমরা নতুন অন্য একটা ওয়েল পাম্প শ্যাফট লাগাই দিচ্ছি। যাও ওদিকে ধরো, যাও। দোস্ত, ছাড়ি দাও। তো এদিকে ধরেন যে আমাদের কাজ শেষ, এখন ওইদিকে আমরা বুস্টে লাগাই দেবো আর আপনাদেরকে দেখাই দেবো। তো ভিউয়ার্স, আপনারা এটা খোলার সময় দেখছেন যে এখানে বুস্টে নেই। এই যে আমরা পুরাতন একটা বুস্ট ম্যানেজ করলাম, এই যে দেখেন এখানে গ্রুপ করে একটা বুস্ট থাকবে, এটা মানে যেন না গজে নিয়ন্ত্রণ করার জন্য। তার উপরে আমাদের ইঞ্জিন ওয়েল পাম্প থাকবে, কারণ এটা যদি না থাকে, টাইম ইঞ্জিনটা যখন ওয়েল পাম্প পেনিয়ামটাকে চাপ দিবে, ওয়েল পাম্প পেনিয়ামটাকে যখন চাপ দিবে, তখন কিন্তু এটা ক্র্যাঙ্কশ্যাফটের সঙ্গে টাচ হবে। এই যে দেখেন এখন আমাদের বুস্টে জায়গা মতো বসে গেছে, তার মানে ওখানে ভারসাম্যটা ঠিক রাখবে, সাউন্ডটা ভালো থাকবে। আশা করি এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট বিষয়, এগুলো আমাদেরকে বুঝতে হবে। হাজার হাজার টাকা এই বাইকটাতে খরচ হয়ে গেছে সাউন্ড ঠিকানি, আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখন ইঞ্জিন ওয়েল পাম্পটা সেট করে দিব। আশা করি বাইকটার সাউন্ড ইনশাআল্লাহ 100তে 100 হয়ে যাবে। আপনাদেরকে এখন আমি ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
যে ওয়েল পাম্প প্রিমিয়ামটা আসলে গজে কি না। তো যাই হোক, এটা আমরা নাটটা টাইট দিয়ে দিই। স্টার্টটা দাও। বাস চলেন, এখন আমরা এদিকে মানে বাকি যে মাল সামানগুলো আছে এগুলো লাগাই দেবো, আপনাদেরকে ওইদিকে দেখাবো এখন যে আসলে গজতেছে কিনা। তো ভিউয়ার্স, এখন বিষয়টা দেখেন, ওয়েল পাম্পটার যদি আমরা এখন ফ্ল্যাট দিয়েও যদি এখানে চাপ দেই, এই যে দেখেন যে চুল পরিমাণ কিন্তু নড়তেছে না। এই দেখেন আমি কিন্তু এখানে শক্তি দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যদি কাছে থাকতেন বিষয়টা ভালো করেই বুঝতেন। তো যাই হোক, এই যে ছোট ছোট বিষয়গুলোর কারণে আমাদের কিন্তু কাজগুলো কিন্তু আনকমপ্লিট থেকে যায়, আর আমরা অজুহাত দিতে পারি একটাই, কারণ আমরা বাঙালি, কোনো কিছু বুঝার চেষ্টা করবো না, মানুষের মানে কি বলবো সমালোচনা করতে খুব ভালোবাসি। কারণ একটা অজুহাত দিব যে পুরাতন বাইক এর থেকে ভালো সাউন্ড হবে না, কি আর বলবো, এগুলো যারা পারে না তাদের কাজ। যাই হোক, বিষয়টা হলো যেটা এখন আমরা টাইম ইঞ্জিন সেট করে আপনাদেরকে বাইকের সাউন্ড শুনেবো। আমরা কোনো কিছু পরিবর্তন করলাম না, ওয়েল পাম্পের শেপ আর ওয়েল পাম্প প্রিমিয়ামটা পরিবর্তন করে দিলাম। তো বাইকটা এখন আমরা ওকে করে স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সবশেষ বিষয় বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন অয়েলও আসতেছে পর্যাপ্ত হেডে। তো এখন সাউন্ডে শুনুন যে ঘ্যাস ঘ্যাসি সাউন্ডে আছে কিনা। বাইকটার সাউন্ড একদম ইনশাআল্লাহ পুরাতন বাইক হিসেবে অনেক সুন্দর সাউন্ড হয়ে গেছে। তো যে ছোট ছোট বিষয়গুলো বললাম আসলে এগুলা আমাদেরকে বুঝতে হবে, দেখতে হবে ভালোভাবে, তারপরে কাজ করতে হবে। প্রতিটা বাইকেই সাউন্ড ঠিক করা সম্ভব, হতে পারে পুরাতন বাইক, হতে পারে আপনার কিছুদিন চলা বাইক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।